জানো এই পুকুরটার মধ্যে চারশো পড়ে গেছিল। কেমন আছিস? দুধুই না না তুমি নিচে যায় এদিক ওই পর্যন্ত যেতে পারবা? হ্যাঁ যাও তো। তোকে ধাক্কা দেবো, তুইও পারবি। তুমি যে ধাক্কা দিব, তুমি ধাক্কা দিয়ে মোবাইল সব খাওয়াই। তাই সবগুলাই সবগুলোই খাবা? আচ্ছা এইখানে এই যে কতগুলো ধরছে এই সব ভুলে গেল না। ডিম থাকলে ছাড়ি দিস। আরে পাবেন, আর না পারলে আর গেতি গুষ্টি পাওয়া যাবে না রে। কি মাছ? ট্যাংরা মাছ, কলিশা মাছ দেখছো? সাপের মতো মাছটা দেখছো? পুঁটি মাছ দেখছো? আমাকে একটা মাছ ধরাই দিবা যেটা নড়ে না। যেটা নড়ে না? মরা মাছ ধরিয়া লাভ আছে? যেটা নড়ে না সেই মাছ ধরবা তুমি? হ্যাঁ, যদি কামড় না দেয়। কামড় দেয়? মাছ কামড় দেয় না তো বাবা। মাছ কি করে? মাছ কাটা ফুটে দেয়। কাটা নেই, এই মাছের কাটা নেই। ধরো, এটা ধরো, ভালো করে ধরো। না, এই মাছের কাটা নেই। এখানে পাবেন না তাই দেখি। ওই দিক চলো। এই যে আরো আছে, আরো আছে, আরো আনতেছে। ঠিক আছে।